আসসালামু আলাইকুম, আমি মারুফ নড়াইল থেকে আসছি ইউনিভার্স টেকনোলজিতে এবং আমিন ভাইয়ের এখানে কম্পিউটার বিল্ড করার জন্য আমার স্বপ্নের কম্পিউটার। আমি অনেক ভিডিও দেখছি, সব ভিডিও থেকে ওনার ভিডিওতে সবচেয়ে কম টাকায় পিসি দিয়ে থাকেন। এজন্য আমি আমার স্বপ্নের পিসিটা ওনার কাছ থেকে বিল্ড করলাম। তো আপনারা চাইলে আসতে পারেন এবং উনি অনেক কম রাখে, বাজার তুলনায় অনেক কম রাখে। আমি এই পিসি দিয়ে গ্রাফিক্স ডিজাইন এবং ফ্রিল্যান্সিংয়ের কাজ করব, সাথে টুকিটাকি গেমও খেলবো। তো আপনারা চাইলে নিতে পারেন আমার মতো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিনুল ইসলাম ইউনিভার্স টেকনোলজি থেকে আবারও চলে আসলাম একটা নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে আপনাদের সামনে। বন্ধুরা, যেই ছোট্ট আঙ্কেলটাকে নিয়ে আমি পিসির ভিডিওটা করছি, ওই পিসিটা নিতে আসছে নড়াইল থেকে এবং আমার খুব প্রিয় একজন ক্রিকেটার মাস্টাবি ভাই, ওনার এলাকা থেকে আসছে, ওনার আসনেরই লোক এবং খুব কাছের। ও বলেছে অনেক গল্প হয়েছিল মাস্টাবি ভাইকে নিয়ে। আর মাস্টাবি ভাইয়ের এলাকা থেকে আজকে মারুফ আসছে এই পিসিটা নেওয়ার জন্য। আর মারুফের জন্য আজকে আমরা এই পিসিটা রেডি করেছি 51,700 টাকা দিয়ে, ওর পছন্দের কিছু কম্পোনেন্ট দিয়ে। কী কী কম্পোনেন্ট রেখেছি ওর পছন্দের, চলুন একটু দেখে নেই। আমাদের Ryzen 5 5600G 6 কোর 12 থ্রেডের প্রসেসর, 90 MB ক্যাশ মেমরি এবং রেডিওনের গ্রাফিক্স সহ এই প্রসেসরে রেডি করা আছে। এবং আমার হাতে যেই প্রসেসরটা দেখতে পাচ্ছেন, অরিজিনাল অফিসিয়াল গ্লোবাল ভার্সন একটা বক্স প্রসেসর দিয়ে আজকে ওকে আমরা এই পিসি রেডি করে দিয়েছি। ওরই পছন্দ ছিল, ওরই রিকোয়ারমেন্ট ছিল যে অরিজিনাল অফিসিয়াল প্রসেসর দিয়ে আমাকে পিসি দিতে হবে। আর ওর পছন্দ মতো এই প্রসেসরটা দিয়ে আজকে আমরা পিসিটা দিয়েছি এবং খুব ভালো একটা প্রাইসিং করে এই প্রসেসরটা পিসি বিলটা আমরা ইনক্লুড করেছি। প্রসেসরের পাশাপাশি খুব দারুণ একটা মাদারবোর্ড দিয়েছি MSI ব্র্যান্ডের, MSI X470 গেমিং প্লাস ম্যাক্স। এই মডেলে ATS একটা মাদারবোর্ড এই বিলে রেখেছি। 2টা M.2 স্লট, 4টা RAM স্লট, HDMI এবং DVI পোর্ট সহ এই মাদারবোর্ডে রেডি করা আছে। যারা MSI-কে পছন্দ করেন, ATS একটা মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করতে চান এবং গ্লোবাল ভার্সন একটা মাদারবোর্ড চান, তারা অনায়াসে এই মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করতে পারেন। খুব ভালো পারফরমেন্স পাবেন, একটা ভালো প্রফেশনাল গেমিং বোর্ড আপনারা পেয়ে যাবেন বাজারের মধ্যে। আর MSI X470 গেমিং প্লাস ম্যাক্স এই মাদারবোর্ডটা এই পিসি বিল্ডে ইনক্লুড করেছি। বন্ধুরা, এই পিসি বিল্ডে খুব সুন্দর একটা র্যাম দিয়েছি, পিওনআর ব্র্যান্ডের, পিওনআর অ্যাক্সেলেটেড 8GB 3200 MHz গেমিং র্যাম দিয়ে আজকে পুরো পিসিটা রেডি করেছি। র্যামের দামটা যেহেতু কম, পারফরমেন্সও অনেক ভালো, লাইফটাইম ওয়ারেন্টি থাকবে, সব কিছু চিন্তা করে এই র্যামটা দিয়ে আমরা এই পুরো পিসিটা রেডি করেছি। আর ওর আপাতত বাজেট নাই, 16GB র্যাম নেওয়ার ইচ্ছা ছিল, বাট ফিউচারে ও আমার থেকে একটা র্যাম নিয়ে নেবে। বাট আজকে আমরা 8GB দিয়ে এই পিসিটা রেডি করেছি। র্যামের পাশাপাশি খুব সুন্দর একটা NVMe দিয়েছি, HP ব্র্যান্ডের HP EX900। এই মডেলে 250GB একটা NVMe পিসিবিলে রেখেছি। বাজারে 250GB অত NVMe আছে, ওয়ান অফ দ্য বেস্ট NVMe হবে, অফিসিয়াল একটা NVMe হবে, দামটা অনেকটাই কম, 3 ওয়ারেন্টি থাকবে। সব কিছু চিন্তা করে HP EX900 250GB NVMe পিসিবিলে আমরা রেখেছি। NVMe পাশাপাশি খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি গেমডিএস ব্র্যান্ডের, গেমডিএসের অরা GP450। এই মডেলের 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই পিসিবিলে ইনক্লুড করেছি, দামটা অনেকটাই কম, পারফরমেন্স ভালো, 2 বছর ওয়ারেন্টি পাবেন। আর আমরা অরার GP450 এই পাওয়ার সাপ্লাই দিয়ে পিসিটা রেডি করেছি। পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি খুব চমৎকার একটা কম্পিউটার কেস দিয়েছে। আসলে পার্সোনালি ওরই রিকোয়ারমেন্ট ছিল এই কম্পিউটার কেসটা, ওর পছন্দটাকে গুরুত্ব দিয়ে আমরা এই কম্পিউটার কেসটা দিয়ে পিসিটা রেডি করেছি। B1 ব্র্যান্ডের, B1-এর 8012W এই মডেলের মিড টাওয়ারের একটা হোয়াইট কম্পিউটার কেস দিয়ে আমরা এই পুরো পিসিটা রেডি করেছি। সামনে গ্লাস, সাইডে গ্লাস, সামনে এবং পিছনে মিলে 4টা 8GB চেঞ্জিং ফ্যান সহ এবং রিমোট কন্ট্রোল সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে। আপনারা যারা রিমোট কন্ট্রোল সহ একটা হোয়াইট কম্পিউটার কেস চান ভালো মানের কম বাজারের মধ্যে, B1-এর 8012W আদর্শ একটা কম্পিউটার কেস হবে, বাজারের মধ্যে আপনারা এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। বন্ধুরা, যেহেতু ও হোয়াইট একটা কম্পিউটার কেস নিয়েছে, কম্পিউটার কেসের সাথে কম্বিনেশন করে একটা হোয়াইট মনিটর দিয়ে পিসিটা আজকে রেডি করেছে, ওর জন্য ওরই পছন্দ ছিল এই মনিটরটা। এসার ব্র্যান্ডের, এসারের 22 ইঞ্চি একটা বর্ডারলেস মনিটর এই পিসিবিলে রেখেছি, 60,000 একটা মনিটর, IPS বর্ডারলেস HDMI এবং BGA পোর্ট সহ এই মনিটর রেডি করা আছে। দামটা অনেকটাই কমেছে, আগে এই মনিটরের দামটা 14,000-এর উপরে ছিল, বাট এখন আমরা 12,200 টাকা মূল্য ধরে এই মনিটরটা ওকে আজকে এই পিসিতে দিয়েছি। সো আপনারা চাইলে এখন এই মনিটরটা পিসিবিলে রাখতে পারেন, ভালো পারফরমেন্স পাবেন, 3 ওয়ারেন্টি থাকবে এবং অফিসিয়াল একটা মনিটর হবে। মনিটরের পাশাপাশি খুব সুন্দর একটা কিবোর্ড দিয়েছে IMAX ব্র্যান্ডের, IMAX-এর CAM900 এই মডেলের একটা গেমিং কিবোর্ড রেখেছি। কিবোর্ড মাউস একটা কম্বো সেট হবে, 1 ইয়ার ওয়ারেন্টি থাকবে এবং বাজারের মধ্যে আপনারা এই গেমিং কম্বো সেটটা পেয়ে যাবেন। বন্ধুরা, পাশাপাশি ওকে একটু খুশি করার জন্য ছোট্ট একটা উপহার দিয়েছে, একটা হেডফোন দিয়েছে হ্যাবিট ব্র্যান্ডের। আপনারা যারা পিসি বিল করবেন এই রমজানে, আমি আগেও বলেছি এখনও বলছি, আপনারা সবাই একটা গিফট অফার পাবেন। ওর পছন্দটাকে বিবেচনা করে আমরা ছোট্ট একটা উপহার ওর জন্য রেখেছি। বন্ধুরা, নড়াইল থেকে মারুফ আজকে আসছে এই পিসিটা নেওয়ার জন্য। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এটা পিসি নেওয়ার জন্য, অথবা যারা সশরীরে আমার কাছ থেকে এসে পিসি বিল করতে যান সেটাও পারবেন। আর সশরীরে যদি পিসি নিতে প্রবলেম হয়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে কোরিয়ার অর্ডার করতে পারেন, আপনার পছন্দের আপনার কাছে আমরা কোরিয়ারে পৌঁছে দেবো।
বন্ধুরা মারুফের জন্য আজকে আমরা এই পিসিটা রেডি করেছি 51,700 টাকা দিয়ে। এই কম্পোনেন্টগুলো দিয়ে আপনারা চাইলে এই কম্পোনেন্টগুলো দিয়ে এই বাজেটের মধ্যে পিসি বিল করতে পারেন, অথবা আপনার পছন্দের মতো যে কোনো বাজেটের একটা পিসি বিল করতে পারেন আমার কাছ থেকে, অথবা যে কোনো অ্যাক্সেসরিজ নিতে পারবেন। বন্ধুরা মারুফকে অনেক থ্যাঙ্কস, অনেক কষ্ট করে আসছে নড়াইল থেকে এই পিসিটা নেওয়ার জন্য। বন্ধুরা সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।